বাবা, হ্যাঁ মা। তুমি কি এখনো ব্যস্ত? আমার সবেতেই তুমি মা। আমার যে ব্যস্ততা সেও তোমাকে ঘিরে, আমার যে অবসর সেখানেও তুমি। একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে এই সময়। বলো বলো। এই যে সানাইয়ের সুর বেঁধে চলেছে এক নাগাড়ে, এই সুর মিলনের নাকি বিচ্ছেদের বাবা? কেন? এ তো মিলনের সুর, মহামিলনের। তাই যদি হয়, তবে এ মিলনের সুর কেন আমার মনে বিচ্ছেদের ঝড় তুলছে বাবা? ঘড়ির কাঁটা যত দুলছে, প্রতি মুহূর্তে আমি যেন আরো আরো ভেঙে পড়ছি। মা, নদীর এক পাড় ভাঙে তো অন্য পাড় গড়ে। নদীর ভাঙা গড়ার এই ধারা মানুষের জীবনেও যে সমানভাবে প্রবাহিত। ধ্বংস না হলে সৃষ্টি কেমন করে হয় মা? কিন্তু সৃষ্টির এই উল্লাসের থেকে শব্দহীন ধ্বংসের হাহাকার যে আরো বেদনাদায়ক, আরো রক্ত ঝরায় নিঃশব্দে। যুগে যুগে সৃষ্টির দণ্ড মানুষের হাতেই তুলে দিয়েছেন ঈশ্বর। তাই তো ত্যাগের যন্ত্রণা আর উপভোগের আনন্দ সবার থেকে মানুষই বেশি ভোগ করে। বাবা, আজকের এই রাতটুকুই আমি তোমাদের, একান্তভাবে তোমার। কালকের রাত্রির পর থেকে এই আমার উপর তোমাদের অধিকার আর সেভাবে থাকবে না। কি বলছে থাকবে না? না বাবা, থাকবে না। মা, থাকেনি কখনো কারো। আমাকে দেখতে হলে এবার দুটি ঠিকানার মাঝের পথের দূরত্বটাকে অতিক্রম করতে হবে। তার জন্য সময় করতে হবে, আর চাইলেই তা সহজে সম্ভব হবে না। এই অপরিচিত দুটো ঠিকানার পথ এক করার জন্যই তো বিবাহের সেতু বন্ধন। জুড়ে দেবে তোমাকে আমাকে, দুটো অচেনা ঘরকে, চিরকাল এক বন্ধনে। সান্ত্বনা দিচ্ছ? না, শান্তি পাচ্ছি। যদি তাই হয়, তবে এ কথা বলতে গলা ভিজে আসছে কেন তোমার? আচ্ছা, একবার একবার চোখ বন্ধ করো। কেন? আগে করো না। করেছি। কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি। কি? গঙ্গার ক্ষুদ্র ক্ষুদ্র স্রোতভঙ্গের মধুর শব্দ, দূর থেকে দূরে গিয়ে যেন মিশে যাচ্ছে আরো বড় কোনো শব্দের তরঙ্গে। গঙ্গার এই কল্লোলিত শব্দ তরঙ্গ কেন এত মধুর জানো মা? কেন? তার জন্ম হয়েছিল হিমালয়ের এক ছোট্ট কোণে। এখন সে মিশতে চলেছে বিশাল সমুদ্রের বুকে। এই মিলনেই তার সার্থকতা, তাই এত আনন্দ তার। তাই বলে পাহাড়ের সাথে তার যোগ ছিন্ন হয়নি। আবার ঠিক ফিরে যাবে কোনো একান্ত অবসরে, কোন এক মন খারাপের মেঘলা দিনে, মেঘের ডানায় ভর করে পাহাড়ের চূড়ায়। বাবা, নদীকে কখনো জিজ্ঞেস করে দেখেছ সমুদ্রের বুকে মিশে গিয়ে নিজের অস্তিত্ব হারিয়ে কেমন থাকে? নদীর ওই সামান্য জল, যে জলটুকুই তার নিজস্ব পরিচয়, যে জলটুকুই তার অহংকার, সেটুকুও সমুদ্র কেড়ে নিয়ে নদীর পরিচয়কে কেমন ম্লান করে দেয়। কি বলছিস মা? হ্যাঁ, কখনো ভেবেছ যে নদীর শুরুটা মিষ্টি স্রোতের প্রবাহ দিয়ে, শেষটা তার কেন এত নোনা? কেন? এই গোপন অশ্রুর নোনা স্বাদের খোঁজ কজন রাখে বাবা? নদীও সে যন্ত্রণা আত্মগোপন করে রাখে মেয়েদের মতোই। এই আমি, আমার সমস্ত পরিচয়, এতদিনের যা কিছু সঞ্চিত আমার, কাল থেকে তা হবে অন্যদের নামে। মারে, হ্যাঁ, এমন করে ভাবতে নেই। তুমি যা কিছু তুমিই থাকবে। তোমার ভিতরে তুমি তো কখনোই কারোর হতে পারে না কোনোদিন। কিন্তু এটাই নিয়ম, যা যুগ যুগান্তর থেকে
চলে আসছে। বাবা, কেন জানি না আজ বড্ড মনে পড়ছে আমার ছোটবেলার কথা। তোমাদের আদরের তুলি টানা সেই রং মাখা স্মৃতি। হুম, আমার ঘুম না এলে তোমারও ঘুমানো বারণ ছিল। জানি। সেদিন বুঝিনি ক্লান্তি, অবসন্নতা, ঘুম এগুলো সব এক পংক্তির শব্দ। রাবণের সীতাহরণের সেই কাহিনী তুমি ক্লান্ত চোখেও বলে যেতে, শুধু আমি শুনতে চাইতাম বলে। তা নয় মা, সারাদিনের লবণ ঘাম আর ক্লান্তি আমার চলে যেত সন্ধ্যায় তোমার সুখ স্পর্শে, তোমার মুখ দর্শনে। পাশের বাড়ির রিমা দিদির দামি রং বাক্স দেখে আমি আবদার করেছিলাম সেদিন। তুমি একটা রং বাক্স এনেও দিয়েছিলে সন্ধ্যায়। আমি আমি তোমার এনে দেওয়া সেই কম দামি রং রিমা দিদির রঙের সাথে মেলাতে পারিনি বলে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম বারান্দায়। তোমার মুখ বিবর্ণ হয়ে গেছিল। কাঁদতে নেই মা, কাঁদতে নেই আজকের দিনে। বাবা, আমি সেদিন বুঝিনি যে ওই পেন্সিল বাক্সের রঙে কতটা ভালোবাসার অমূল্য রং ছিল মিশে। আজ এই রাতের কালোতে আমি সেই রং চিনতে পারছি বাবা। মা, বিশ্বাস করো, সেদিনের তোমার ওই রংহারা মন খারাপের মুখ আজ তীরের মতো বেঁধে রক্তাক্ত করে তুলছে আমার হৃৎপিণ্ডটাকে। আসলে ওই বয়সে কেউ রং চিনতে পারে না মা। এই বয়সেও পারে না, তুমি রং চিনতে পেরেছ, এটাই তো বড়। এই চেনা রং দিয়ে আজ যদি নিজেকে রাঙাতে পারো, তাহলে তাহলে তোমার থেকে সুখী আর কে হতে পারে? এই রং যে বড় বেদনার রং বাবা, বড্ড রক্ত ঝরায়। তোমাকে দেওয়া কষ্টগুলো আজ আজ আমাকে ভীষণভাবে। জীবনে চড়াই উতরাই খুব স্বাভাবিক। শুধু সুখের অনুভূতি নয়, দুঃখের প্রবাহ থাকে বলেই তো জীবন এত রঙিন আমাদের কাছে। স্কুলে ফিস বাকি ছিল বলে যেদিন ক্লাস টিচার সবার সামনে আমাকে দাঁড় করিয়ে দিয়েছিল, আমি বাড়ি ফিরে এসে রাগে অপমানে সমস্ত বই খাতা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। অপমান করেছিলাম তোমার অপারগতাকে। তুমি তুমি চুপ করে থেকে সেই ফেলে দেওয়া বই খাতা আবার একটা একটা তুলে রেখেছিলে বইয়ের তাকে। তোমার উপর কোনো অভিমান হয়নি আমার সেদিন, শুধু নিজের প্রতি নিজের ঘৃণা তৈরি হয়েছিল একটা। এই তো এই তো কিছু বছর আগেও পুজোয় তোমার এনে দেওয়া সালোয়ারটা পছন্দ ছিল না আমার। আমি সে বছর চরম ক্ষোভে পুরনো জামা পরেই পুজো কাটিয়ে দিলাম। জানি তুমি ব্যথা পেয়েছিলে, আর সেই ব্যথাটা দিতে পেরে আমিই বরং ভীষণ খুশি হয়েছিলাম। মা, আজকের দিনে কেন এসব? থাক থাক সে কথা। আজ আমার বিদায়ের আগের এই রাতে তোমাকে দেওয়া সেই আঘাতগুলো আমাকে কুড়ে কুড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেদিন তুমি কেন আমাকে শাসন করনি বাবা? কেন সেদিন কিছু বলনি? মা, সেদিন সেদিন শাসন করার মতো ক্ষমতা ছিল না আমার। সেটা আমার ব্যর্থতা। তোমার পাপহীন ছোট ছোট অনুভূতিগুলো, তোমার চাওয়াগুলো মেটাতে না পারার ব্যর্থতা আমাকেও। তুমি সেদিন চুপ করে না থেকে চুলের মুঠি ধরে যদি কয়েকটা চড় মারতে, আজ আজ এতটা যন্ত্রণা তবে আমার কাছে এভাবে ফিরে ফিরে আসতো না। তোমার সেই নীরব অশ্রুপাত আজ যেন আমার নীরব রক্তপাত। মানুষের চাওয়াটা যদি সীমিত হয়, তবে পাওয়াটাও তার অনেকখানি পূরণ হয়। পাওয়ার সম্ভাবনা বুঝে সেটা সেটা স্থির করতে না পারলে জীবনে একটা অসুখ নেমে আসে। বাবা, হ্যাঁ, হ্যাঁ মা, জেনে রেখো, অভাব কখনো অসম্পূর্ণতা নয়, বরং এক অগ্নি স্নান, যে স্নানে সূচি আর খাঁটি হয় জীবন। বস্তুর অহেতুক প্রতুলতা আমাদের জীবনে একটা বাতুলতা আনে। তোমার যে নতুন জীবন সঙ্গী, তাকে বুঝে তোমার চাওয়াটাও ঠিক করে নিতে হবে মা।
আজ যে কথা বলতে পারছো, তবে সেদিন কেন বলনি এসব? কেন এই শিক্ষা নিজের কাছে তালাবন্ধ রেখেছিলে? যেন কেন? কেন? তখন তোমার বয়স হয়নি বোঝার। হ্যাঁ, এখন তোমার মধ্যে একটা একটা পূর্ণ নারীত্ব এসেছে, এসেছে মাতৃত্ব আর পিতৃত্ব বোধ। এই ত আর বয়ের মধ্যে একটা নিগূঢ় বন্ধন আছে। যতক্ষণ এই এই ত জ্ঞান না আসে, ততক্ষণ তাকে আদরে যত্নে রাখতে হয়। না হলে ফুল হয়ে যায়, একটা মস্ত ফুল। বাবা, চাঁদটাকে নতুন করে দেখলাম আবার। পূর্ণ আলোতেও আজ যেন সে বড্ড ম্লান। এই চাঁদের সৌন্দর্য দেখতে দেখতেই শত শত রাত তোমার বুকে মাথা রেখে ঘুমিয়েছি নিশ্চিন্তে। মা, চাঁদের নিষ্কলুষ আলোর যে সৌন্দর্য তুমি দান করিয়েছিলে, আজ যেন সেটা সার্থক। চাঁদের গায়ে হয়তো কলঙ্ক থাকে, কিন্তু তার আলোর প্লাবনে খুশিতে ভেসে থাকে সারা পৃথিবী। মানুষের চরিত্র ঠিক এমনই হলে মানুষ সুখী হয়। আর একটা দিন বাবা, তারপর আমার ফুল সাজানো গাড়ি যখন আমার জন্মভূমির চেনা বাঁকা পথ, চেনা বাড়ি ঘর, গ্রামের শেষ বুড়ো বটগাছটাকে অতিক্রম করে আবদ্ধ ভূমির দিকে এগিয়ে যাবে, পথের সেই পরিত্যক্ত ধুলোগুলো বেদনার রক্তরাগে গাড়ির পিছন পিছন দৌড়াবে। আমি আমি দেখতে পাবো তাদের, তবু ছুঁতে পারবো না। মা, অথচ অথচ আমার শৈশব কেটেছে এদের সাথেই। তখন আমার পাশে থাকবে আমার প্রাণের মানুষ, অথচ প্রাণের স্পন্দন মিশে থাকবে রাস্তা ভরা ধুলোয়, উঠোনের পেয়ারা গাছে, তোমাদের মাঝে। সহ্য করতে পারছি না। নারীর এই নারী ছাড়া ব্যথা নারী ছাড়া আর কেউ অনুভব করতে পারে না। বাবা, বাবা, তুমি কাঁদছো বাবা? তোমরা তোমরা শুধু আমাকে ছেড়ে থাকবে, আর আমি আমি তোমাদের সবাইকে ছেড়ে একা। আমার আমার ব্যথাটা একবার বোঝো বাবা। কই মা, কই, কাঁদছি না তো। তবে চোখের এই জল? চোখে জল মানে বেদনার অশ্রু নয়। এক পাশে বৃষ্টি না হলে অন্য পাশে রামধনু হয় কখনো। বাবা, চোখের জলে যারা জীবনের রামধনুতে রং ছড়িয়ে দেয়, তারাই তো প্রিয়জন। তোমাকে আমার শাসন, আমার অভিমানী হৃদয়ের সেই ক্ষোভ, আমার সকল ব্যথায় তোমার অস্থিরতা, আমার মন খারাপে তোমার বিষণ্ণতা, আমি রাগ করে না খেলে তোমার না খাওয়া, এগুলো চিরদিনের মতো শেষ হয়ে গেল বাবা। মা, আমার অত্যাচার তোমার মতো আর কে সহ্য করবে? মাটির মতো চরম সহনশীল অথচ এত উর্বর সম্পর্ক বাবা ছাড়া আর কোথায় পাই? ছেলেকে নিজের কাছে রেখে দিতে পারো, তবে মেয়েকে কেন পারো না? পাগলি মেয়ে, মেয়েকে নিজের কাছে আটকে রেখে দিলে সৃষ্টির সমস্ত পথ বন্ধ হয়ে এই পৃথিবীও বন্ধা হয়ে যাবে একদিন। ত্যাগটা তোমাদের বেশি, তাই তো ধরিত্রীও স্বয়ং নারী রূপেই ধারণ করে রেখেছে আমাদের সকলকে। বাবা, বাবা, বলো মা। যেমন করে রেখেছিলে আদর দিয়ে, যেখানেই থাকি যেভাবেই থাকি, এই আদরটুকু রেখো পিছিয়ে। নিশ্চয়ই মা, একটু একটু করে করেছি প্রতিমা, আদর দিয়ে এঁকেছি তোর চোখের প্রতিটি কোণ। একে কি আর আলাদা করা যায়? ছেড়ে যেতে চাইছে না মন এতটুকু, তবু যেতে হবে জানি। এ কান্না শুধুই প্রলাপ। ভাগ্য যখন বিচ্ছেদেই দিয়েছে সংযোগ, মাঝের এটুকুই শুধু
প্রেম দিয়ে হোক আলাপ।